হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ইনকো ব্র্যান্ডের জিগসো মেশিন দেখানোর চেষ্টা করব। Nawabpur.com আমাদের ওয়েবসাইটে কিন্তু এই ধরনের হার্ডওয়্যার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে গিয়ে দামটা দেখে এবং রিভিউ দেখে অর্ডার দিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে 570 ওয়াট, 650 ওয়াট, 800 ওয়াট এবং 400 ওয়াট। হ্যাঁ, 4টা মডেল হয় আমাদের। এটা হচ্ছে 400 ওয়াটটা দেখাবো, যেটা সবথেকে কম দামে আমাদের বাজেট ফ্রেন্ডলি। আপনি এটা দেখানোর চেষ্টা করবো। আর এটা দিয়ে আপনি কত পর্যন্ত কত ইঞ্চি কাঠ লোহা কাটতে পারবেন সেটা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। অনেকে কিন্তু আপনার কাঠ মিস্ত্রি আছেন বা অনেকে হচ্ছে আপনি বিভিন্ন ধরনের হচ্ছে সায়েন্স ফেয়ারের জন্য আপনার কাজ করে থাকেন। তারা হচ্ছে বাড়িতে আপনার হচ্ছে কিছু ছোটোখাটো ক্রাফটে কাজ করে, তারা হচ্ছে আপনার এই ধরনের জিগসো মেশিনগুলো নিতে পারেন। এটা হচ্ছে ইনকো জিগসো মেশিন, 400 ওয়াট, 220 থেকে 40 ভোল্ট আপ ডাউন করে। আরপিএম হচ্ছে 3000 আরপিএম, 55 মানে হচ্ছে আপনার 2 ইঞ্চির একটু বেশি হচ্ছে আপনার কাঠ কাটতে পারবেন। আর 3 পর্যন্ত আপনার অ্যালুমিনিয়াম সিট বা লোহা কাটতে পারবেন। এটার সাথে একটা জিগসো ব্লেড ফ্রি দেওয়া আছে। জিগসো ব্লেডে 5 পিস সেট হয়ে থাকে আমাদের কাছে। যদি জিগসো ব্লেড হচ্ছে সেট প্রয়োজন হয় সেগুলো নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে ইলেকট্রিক, সামনে দেখতে পাচ্ছেন মেটাল বডি, আর ফুল হচ্ছে আপনার প্লাস্টিক বডি। ব্যাকরুম ক্লিনের অপশন আছে, রেগুলেটর দেওয়া আছে। রেগুলেটরটা দিয়ে আপনি হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনার স্পিডটা। এখানে কুলিং সিস্টেমও ইউজ করা হয়েছে, ভেন্টিলেটর মোড আছে, যাতে হচ্ছে লং টাইম ব্যবহার করার পর মেশিনটা যাতে গরম না হয়। এছাড়া কিন্তু ইনকো ব্র্যান্ডের সকল ধরনের কিন্তু হ্যান্ড রুলস এবং পাওয়ার রুলস আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন হচ্ছে আজকে ইনকো দেখাচ্ছি, সেম টু সেম টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে আছে। ইনশাল্লাহ বাজারে সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। অন্য অনলাইন শপ আপনারা চেক করবেন, যেমন দারাজ আছে, মালামাল.com আছে, তারপরে fixit.com আছে। তাদের আপনার দামগুলো দেখবেন আর আমাদের ওয়েবসাইটের দামগুলো কম্পেয়ার করে দেখবেন। তাদের ওয়েবসাইট থেকে খুবই কম দামে আমাদের শপে পেয়ে যাবেন আপনারা। চাইলে আমাদের অনলাইন শপ আছে, যেটা ওয়েবসাইট Nawabpur.com, সেটার মাধ্যমে অর্ডার দিতে পারবেন। আমাদের কিন্তু অফলাইন শপও আছে, চাইলে আমাদের অফলাইন শপে এসে কিন্তু আপনি নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপে এসে কিন্তু সরাসরি চাইলে এই প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন। 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার হচ্ছে কাটতে পারবেন অ্যাডজাস্টমেন্ট করে। রেকর্ডার অপশন আছে, ভ্যারিয়েবল স্পিড অপশন আছে। হ্যাঁ, সেফটি মোডও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন কম দামের মধ্যে, হচ্ছে খুবই ভালো মানের। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। ইনকোর প্রোডাক্টগুলোর রিভিউ আপনি অনলাইনে চেক করে দেখবেন, পজিটিভ রিভিউ পাবেন সবগুলা। ইনকো আর টোটাল কিন্তু সেম জিনিস, টোটাল ইনকো দুইটাই আছে, জাস্ট কালার ভিন্ন, নাম ভিন্ন। এক মালিকের এক ফ্যাক্টরির জিনিস, একটা সুতো, কোনো পার্থক্য নেই, কোয়ালিটি একদম সেম। দুইটাই ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনার অনেক ধরনের আপনার প্রোডাক্ট আছে, সেগুলো দেখে নিতে পারেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।